চল তাড়াতাড়ি কর, আর দেরি নয়, বেরিয়ে পড়ে এক্ষুনি। ভোর রাতের স্বপন ভরা আদুরে ঘুমটুকু নিয়ে আর পাশ ফিরতে হবে না। উঠে পড় গা ছাড়া দিয়ে, সময় নেই, এমন সুযোগ আর আসবে না কোনোদিন। বাছ বাছাই না করে হাতের কাছে যা পাস তাই দিয়ে পোঁটলা পুঁটলি বেঁধে নে হুট করে। বেরিয়ে পড়, দেরি করলেই পস্তাতে হবে, বেরিয়ে পড়। ভূষণ পাল গোটা পরিবারটাকে ঝড়ের মতো নাড়া দিলে। কত দূর দিগন্তের পথ, এখান থেকে নৌকো করে স্টিমার ঘাট, সেখান থেকে রেল স্টেশন, কি মজা! আজ প্রথম ট্রেনে চাপবে, ট্রেনে করে চেকপোস্ট, সেখান থেকে পায়ে হেঁটে পায়ে হেঁটে পায়ে হেঁটে। ছোট ছেলেটা ঘুম মোছা চোখে জিজ্ঞেস করলে, সেখান থেকে কোথায় বাবা? কোথায় আবার? আমাদের নিজের দেশে। ছায়া ঢাকা ডোবার ধারে হিজল গাছে ঘুম ভাঙা পাখিরা চেনা গলায় কিচিরমিচির করে উঠল। জানলা দিয়ে বাইরে একবার তাকালো সেই ছোট ছেলে, দেখল তার কাটা ঘুড়িটা এখনো গাছের মগডালে লটকে আছে, হাওয়ায় ঠোক্কর খাচ্ছে তবুও কিছুতেই ছিঁড়ে পড়ছে না। ঘাটের শান চটে গিয়ে যেখানে শ্যাওলা জমেছে সেও করুণ চোখেছে জিজ্ঞেস করছে, কোথায় যাবে? হিজল গাছের ফুল টুপ টুপ করে এখনো পড়ছে জলের উপর, বলছে, যাবে কোথায়? একটু দূরেই মাঠে কালো মেঘের মতো ধান হয়েছে, লক্ষ্মীবিলাস ধান, তারও এক প্রশ্ন, যাবে কোথায়? আরও দূরে ছলছলাত পাগলি নদীর ঢেউ, তার উপরে চলেছে ভেসে পালতোলা ডিঙি, ময়ূর পঙ্খী, বলছে, আমাদের ফেলে কোথায় যাবে? আমরা কি তোমার গত জন্মের বন্ধু? এ জন্মের কেউ নই, স্বজন নই। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আঙিনায় গোবর ছড়া দিতে হবে না, লেপতে হবে না পৈঠে পিঁড়ে, গরু দুইতে হবে না, খেতে দিতে হবে না, মাঠে গিয়ে বেঁধে রাখতে হবে না, দরজা খুলে দাও, যেখানে খুশি চলে যাক আমাদের মতো। আমাদের মতো? কিন্তু আমরা যাচ্ছি কোথায় তা জানি না। যেখানে যাচ্ছি সেখানে আছে কি? সব আছে, অনেক আছে, অঢেল আছে, কত আশা, কত বাসা, কত হাসি, কত গান, কত জন, কত জায়গা, কত জেল্লা, কত জমক। সেখানকার নদীকে এমনই মধুমতি, মাটিকে এমনই মমতা মাখানো, ধান কি এমনই বৈকুণ্ঠ বিলাস, সোনার মতো ধান আর রূপোর মতো চাল, বাতাস কি এমনই হিজল ফুলের গন্ধ ভরা, বুনো বুনো মৃদু মৃদু, মানুষ কি সেখানে কম নিষ্ঠুর, কম ফন্দিবাজ, কম সুবিধেখোর? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো! ভূষণ এবার স্ত্রীর ওপর থমকে উঠল, কি অত বাছাবাছি বাঁধাবাঁধি করছো? সব ফেলে ছড়িয়ে টুকরো টুকরো করে এপাশে ওপাশে বিলিয়ে দিয়ে এগিয়ে চলো। চারধারে কি দেখছিস? ছেলেকে ঠেলা দিল ভূষণ। জল জঙ্গলার দেশ, দেখবার আছে কি? আসল জিনিস দেখবি তো চল ওপারে, আমাদের নিজের দেশে, নতুন দেশে, নতুন দেশের নতুন জিনিস, মানুষ নয় জিনিস, নতুন জিনিসের নতুন নাম উদ্বাস্তু। ওরা কারা চলেছে আমাদের আগে আগে? ওরা কারা? ওরা উদ্বাস্তু। কত ওরা জেল খেটেছে, তকলি কেটেছে, হত্যে দিয়েছে সত্যের দুয়ারে, কত ওরা মারের পাহাড় ডিঙিয়ে গিয়েছে, পেরিয়ে গিয়েছে কত কষ্ট ক্লেশের সমুদ্র, তারপর পথে পথে কত ওরা মিছিল করেছে, সকলের সমান হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পায়ে রক্ত ছড়িয়ে, কিন্তু ক্লান্ত যাত্রার শেষ পরিচ্ছেদে এসে ছেঁড়া খোঁড়া খুবলে নেওয়া মানচিত্রে যেই হঠাৎ দেখতে পেল আলো ঝলমল ইন্দ্রপুরীর ইশারা, ছুটল দিশে হারা হয়ে, এতদিনের পরিশ্রমের বেতন নিতে, মাসনাদে গদিয়ান হয়ে বসতে, ঠেস দিতে বিস্ফারিত উপশমের তাকিয়ায়। পথের কুশকণ্টককে যারা একদিন গ্রাহ্যের মধ্যেও আনেনি, আজ দেখছে সে পথে লাল শালু পাতা হয়েছে কিনা, ড্রয়িং রুমে পা রাখবার জন্যে আছে কিনা বিঘৎপুরু ভেলভেটের কার্পেট। ত্যাগব্রতের যাবজ্জীবন উদাহরণ হয়ে থাকবে বলে যারা এতদিন ট্রেনের থার্ড ক্লাসে চড়েছে, সাধারণ মানুষের দুঃখ দৈন্যে শরিক হয়ে, তারাই চলেছে এখন রকমারি তাকমার চোপদার সাজানো দশ ঘোড়ার গাড়ি হাঁকিয়ে, পথচারীদের হটিয়ে দিয়ে, তফাত করে দিয়ে। হ্যাঁ, ওরাও উদ্বাস্তু। কেউ উৎখাত ভিটে মাটি থেকে, কেউ উৎখাত আদর্শ থেকে। আরো আগে, ইতিহাসেরও আগে ওরা কারা? ওই ইন্দ্রপুরী ইন্দ্রপ্রস্থ থেকেই বেরিয়ে যাচ্ছে হিমালয়ের দিকে, মহাভারতের মহাপ্রস্থানের পঞ্চনায়ক ও তাদের সঙ্গিনী স্বস্বরূপ অনুরূপা, যুদ্ধ জয় করেও যারা সিংহাসনে গিয়ে বসল না, কর্ম উদযাপন করেও যারা লোলুপ হাতে কর্মফল বন্টন করল না নিজেদের মধ্যে, ফলত্যাগ করে কর্মের আদর্শকে রেখে গেল উঁচু করে, দেখিয়ে গেল প্রথমেই পতন হলো দ্রৌপদীর পক্ষপাতিতার, তারপর একে একে পড়ল আর সব অহংকার, রূপের বিদ্যার বলের লোভের আগ্রাসের, আরো দেখালো দেখালো শুধু যুধিষ্ঠিরই পৌঁছয়, যেহেতু সে ঘৃণ্য বলে, তুচ্ছ বলে, পশু বলে, পথের সহচর কুকুরকেও ছাড়ে না। প্রবৃত্তির অবিচ্ছেদ্য কারাগারে চিরন্তন বন্দী করি রচেছ আমায়,
নির্মম নির্মাতা মম, একে বল অকারণ আনন্দ তোমার। মনে করি মুক্ত হব, মনে ভাবি রহিতে দিব না মোর তরে নিখিলে বন্ধনের চিহ্ন মাত্র আর। রুক্ষ দস্যু বেশে তাই হাস্য মুখে ভেসে যায় উচ্ছ্বসিত স্বেচ্ছাচার স্রোতে, উপেক্ষিয়া চলে যায় সংসার সমাজ গড়া লক্ষ লক্ষ ক্ষুদ্র কণ্টকের নিষ্ঠুর আঘাত, দাসত্বের স্নেহের সন্তান সংস্কারের বুকে হানি তীব্র তীক্ষ্ণ রূঢ় পরিহাস অবজ্ঞার কঠোর ভর্ৎসনা। বাসনার বক্ষ মাঝে কেঁদে মরে ক্ষুদিত যৌবন, দুর্দম বেদনা তার স্ফুটনের আগ্রহে অধীর, রক্তের আরক্ত লাজে লক্ষবর্ষ উপবাসী শৃঙ্গার কামনা, রমণী রমণ রণে পরাজয় ভিক্ষা মাগে নীতি, তাদের মেটাতে হয় বঞ্চনার দুর্দম বিক্ষোভ। আছে ক্রূর স্বার্থদৃষ্টি, আছে মূঢ় ক্লেদলিপ্ত লোভ, হিরণময় প্রেমপাত্রে হীন হিংসা সর্পগুপ্ত আছে, আনন্দ নন্দিত দেহে কামনার কুৎসিত দংশন জিঘাংসার কুটিল কুশ্রিতা। সুন্দরের ধ্যান মোর এরা সব ক্ষণে ক্ষণে ভেঙে দিয়ে যায়, কাঁদায় আমার সদা অপমানে ব্যথায় লজ্জায়, ভুলিয়া থাকিতে চাই ক্ষণতরে ভুলে যাই ডুবে গিয়ে লাবণ্য উচ্ছ্বাসে, তবু হায় পারিনে ভুলিতে নিমেষে নিমেষে ত্রুটি পদে পদে স্খলন পতন আপনারে ভুলে যাওয়া সুন্দরের নিত্য অসম্মান। বিশ্বস্রষ্টা তুমি মোরে গড়েছ অক্ষম করি যদি, মোরে ক্ষমা করি তব অপরাধ করিও খালন। বিধাতা জানো না তুমি কি অপার পিপাসা আমার অমৃতের তরে, না হয় ডুবিয়ে আছি কৃমিঘন পঙ্কের সাগরে, গোপন অন্তর মম নিরন্তর সুধার তৃষ্ণায় শুষ্ক হয়ে আছে, তবু না হয় রেখেছ বেঁধে তবু যেন শৃঙ্খলিত ক্ষুদ্র হস্ত মোর, উধাও আগ্রহ ভরে ঊর্ধ্ব নভে উঠিবারে চায় অসীমের নীলিমারে জড়াইতে ব্যগ্র আলিঙ্গনে, মোর আঁখি রহে জাগি নিস্তব্ধ নিশীথে আপন আসন পাতে নিদ্রাহীন নক্ষত্র সভায়, স্বচ্ছ শুক্ল ছায়াপথে মায়ারথে ভ্রমী ফেরে কভু আবেশ বিভ্রমে। তুমি মোরে দিয়েছ কামনা অন্ধকার অমারাত্রি সম, তাহে আমি গড়িয়াছি প্রেম মিলাইয়া স্বপ্ন সুধা মম, তাই মোর দেহ যবে ভিক্ষুকের মতো ঘুরে মরে ক্ষুধা জীর্ণ বিশীর্ণ কঙ্কাল, সমস্ত অন্তর মম সে মুহূর্তে গেয়ে ওঠে গান অনন্তের চিরবার্তা নিয়া, সে কেবল বারবার অসীমের কানে কানে একটি গোপন বাণী কহে, তবু আমি ভালোবাসি তবু আমি ভালোবাসি আজি, রক্ত মাঝে মদ্য ফেনা শ্বেতামীন কেতনের উড়িছে কেতন, শিরায় শিরায় শতসরি শ্রীপ তোলে শিহরণ, লোলুপ লালসা করে অন্য মনে রসনা লেহন, তবু আমি অমৃতাভিলাষী অমৃতের অন্বেষণে ভালোবাসি শুধু ভালোবাসি ভালোবাসি আর কিছু নয়। তুমি যারে সৃজিয়াছ ও গো শিল্পী সে তো নহি আমি, সে তোমার দুঃস্বপ্ন দারুণ, বিশ্বের মাধুর্য রস তিলে তিলে করিয়া চয়ন আমারে রচেছি আমি, তুমি কোথা ছিলে অচেতন সে মহাসৃজনকালে, তুমি শুধু জানো সেই কথা, মোর আপনারে আমি নবজন্ম করিয়াছি দান, নিখিলের স্রষ্টা তুমি তোমার উদ্দেশ্যে আজি তাই মোর এই সৃষ্টি কার্য উৎসৃষ্ট করিনু সন্তর্পণে, মোর এই নবসৃষ্টি এ যে মূর্ত বন্দনা তোমার অনাদির মিলিত সঙ্গীত, আমি কবি এ সঙ্গীত রচিয়াছি উদ্দীপ্ত উল্লাসে, এই গর্ব মোর তোমার ত্রুটিরে আমি আপন সাধনা দিয়া করেছি শোধন, এই গর্ব মোর লাঞ্ছিত এ বন্দি তাই বন্ধহীন আনন্দ উচ্ছ্বাসে, বন্দনার ছদ্ম নামে নিষ্ঠুর বিদ্রুপ গেল হানি তোমার সকাশে। গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে, গাছ না গাছের প্রেতচ্ছায়া, আঁকা বাঁকা শুকনো কতগুলি কাঠের কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া, রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ, লতা নেই পাতা নেই ছায়া নেই ছাল বাকল নেই, নেই কোথাও এক আঁচড় সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু সরসের সম্ভাবনা। ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে, ড্রাইভার বললে ওদিকে যাব না, দেখছেন না ছন্ন ছাড়া কটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, চোঙা প্যান্ট চোখা জুতো রোখা মেজাজ ঠোকা কপাল, ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লেফট চাইবে বলবে হাওয়া খাওয়ান,
কারা ওরা? চেনেন না ওদের? ওরা বিরাট এক নৈরাজ্যের, এক নেই রাজ্যের বাসিন্দে। ওদের কিছু নেই, থিত নেই, ভীত নেই, রীতি নেই, নীতি নেই, আইন নেই, কানুন নেই, বিনয় নেই, ভদ্রতা নেই, শ্লীলতা শালীনতা নেই। ঘেঁষবেন না ওদের কাছে। কেন নেই? ওরা যে নেই রাজ্যের বাসিন্দে, ওদের জন্য কলেজে সিট নেই, অফিসে চাকরি নেই, কারখানায় কাজ নেই, ট্রামে বাসে জায়গা নেই, মেলায় খেলায় টিকিট নেই, হাসপাতালে বেড নেই, বাড়িতে ঘর নেই, খেলবার মাঠ নেই, অনুসরণ করার নেতা নেই, প্রেরণা জাগানো প্রেম নেই, ওদের জন্য সম্ভাষণে কারু দরদ নেই। ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুধাহরণের সুধাক্ষরণের উদাহরণ নয়, তা সুধাহরণের ক্ষুধাভরণের উদাহরণ। শুধু নিজের দিকে ঝোলটা না, এক ছিল মধ্যবিত্ত বাড়ির, এক চিলতে ফালতু একটু রক, তাও দিয়েছে লোপাট করে, তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে। কোত্থেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই, কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই, কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা। সে ছিন ক্ষেত, মণিহীন চোখ, চোখহীন মুখ, একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ। আমি বললুম, না আমি ওখান দিয়েই যাব, ওখান দিয়েই আমার শর্টকাট। ওদের কাছাকাছি হতেই মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলুম, তোমাদের ট্যাক্সি লাগবে, লিফ্ট চাই? আরে এই তো ট্যাক্সি, এই তো ট্যাক্সি, লে হালুয়া, সোল্লাসে চেঁচিয়ে উঠলো ওরা, সিটি দিয়ে উঠলো, পেয়ে গেছি চল পানসি বেলঘরিয়া। তিন তিনটে ছোকরা উঠে পড়লো গাড়িতে। বললুম, কদ্দূর যাবে? এই কাছেই, ওই দেখতে পাচ্ছেন না ভিড়? সিনেমা না, জলসা না, নয় কোনো ফিল্মি তারকার অভ্যর্থনা, একটা নিরীহ লোক গাড়ি চাপা পড়েছে, চাপা দিয়ে গাড়িটা উধাও, আমাদের দলের কয়েকজন গাড়িটার পিছে ধাওয়া করেছে, আমরা খালি ট্যাক্সি খুঁজছি। কে সে লোক, কে চাপা পড়েছে? একটা বেওয়ারিশ ভিখিরি, রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে, ওর কেউ নেই, কিছু নেই, শোবার জন্য ফুটপাথ আছে তো মাথার উপরে ছাদ নেই, ভিক্ষার জন্য পাত্র একটা আছে তো তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো। রক্তে মাখামাখি সেই দলা পাকানো ভিখিরিকে ওরা পাঁজা কোলে করে ট্যাক্সির মধ্যে তুলে নিল, চেঁচিয়ে উঠল সমস্বরে, আনন্দে ঝংকৃত হয়ে, প্রাণ আছে, এখনো প্রাণ আছে। রক্তের দাগ থেকে আমার ভব্যতা ও শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লুম তাড়াতাড়ি। তারপর সহসা শহরের সমস্ত কর্কশে কঠিনে, সিমেন্টে, কংক্রিটে, ইঁটে, কাঠে, পিচে, পাথরে, দেয়ালে দেয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ, এক প্রত্যয়ের তপ্ত শঙ্খধ্বনি, প্রাণ আছে, প্রাণ আছে, প্রাণ থাকলেই স্থান আছে, মান আছে, সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার। ফিরে আসতেই দেখি গলির মোড়ে সেই শুকনো গাছের বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালী কচি পাতা, মর্মরিত হচ্ছে বাতাসে, দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উথলে উঠেছে ফুল, ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ, উড়ে এসেছে রং বেরঙের পাখি, শুরু করেছে কলকণ্ঠের কাকলি, ধীরে ধীরে ঘনপত্র পুঞ্জে ফেলেছে দীর্ঘ ছায়া, যেন কোন শ্যামল আত্মীয়তা। অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন, প্রাণ আছে, প্রাণ আছে, শুধু প্রাণই এক আশ্চর্য সম্পদ, এক ক্ষয়হীন আশা, এক মৃত্যুহীন মর্যাদা। সেই বিরাট খামারটাতে কোনো বৃষ্টি হয় না, আমারই কপালের ঘাম দিয়ে গাছগুলিকে তৃষ্ণা মেটাতে হয়। সেখানে যে কফি ফলে আর চেরি গাছে যে টুকটুকে লাল রঙের বাহার ধরে, তা আমারই ফোঁটা ফোঁটা রক্ত যা জমে কঠিন হয়েছে। কফিগুলিকে ভাজা হবে, রোদে শুকুতে হবে, তারপর গুঁড়ো করতে হবে, যতক্ষণ না তাদের গায়ের রং হবে আফ্রিকার কুলির গায়ের রঙে ঘোর কৃষ্ণবর্ণ, আফ্রিকার কুলির জমাট রক্তে ঘোর কৃষ্ণবর্ণ। যে পাখিরা গান গায় তাদের জিজ্ঞাসা করো, যে ঝর্ণারা নিশ্চিন্ত মনে এদিক ওদিক ছুটোছুটি করছে, তাদের এই মহাদেশের মধ্যকার মানচিত্র থেকে যে বাতাস মর্মরিত হচ্ছে তাদের, কে ভোর না হতেই ওঠে, কে তখন থেকেই খেটে মরে, কে লাঙল কাঁধে দীর্ঘ রাস্তা কুঁজো হয়ে হাঁটে, আর কেই বা শস্যের বোঝা বইতে বইতে ক্লান্ত হয়, কে বীজ বপন করে আর তার বিনিময় যা পায় তা হলো ঘৃণা, বাসি রুটি, পচা মাছের টুকরো, শতচ্ছিন্ন নোংরা পোশাক, কয়েকটা নয়া পয়সা, আর এর পরেও কাকে পুরস্কৃত করা হয় চাবুকার বুটের ঠোক্কর দিয়ে। কে সেই মানুষ, কে ক্ষেতগুলিতে গম আর ভুট্টা ফলায় আর সারি বাঁধা কমলা গাছগুলিতে ফুলের উৎসব আনে? কে সেই মানুষ, কে ওপরওয়ালাকে গাড়ি, যন্ত্রপাতি, মেয়ে মানুষ কেনার টাকা আর মোটরের নিচে চাপা পড়ার জন্য নিগ্রোদের মুন্ডুগুলোকে যোগান দেয়? কে সাদা আদমিকে বড়লোক তৈরি করে, তাকে রাতারাতি ফাঁপিয়ে তোলে, পকেটের টাকা যোগায়?
কে সেই মানুষ তাদের জিজ্ঞাসা করো, যে পাখিরা গান গায়, যে ঝর্ণারা নিশ্চিন্ত মনে এদিক ওদিক ছুটোছুটি করে, যে বাতাস সেই মহাদেশের মধ্যকার মানচিত্র থেকে মর্মরিত হয়, তারা সকলেই উত্তর দেবে, ওই কালো রঙের মানুষটা যে দিন রাত গাধার খাটুনি খাটছে। আহা, আমাকে অন্তত ওই তালগাছটার চূড়ায় উঠতে দাও, সেখানে বসে আমি মদ খাব, তালগাছ থেকে যে মদ চুঁইয়ে পড়ে, আর মাতলামোর মধ্যে আমি নিশ্চয়ই ভুলে যাব, ভুলে যাব, ভুলে যাব, আমি একজন কালো রঙের মানুষ, আমার জন্যে এই সব। আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি, এমন ছিল না আষাঢ় শেষের বেলা, উদ্যানে ছিল বর্ষা পীড়িত ফুল আনন্দ ভৈরবি। আজ সেই গোঠে আসে না রাখাল ছেলে, কাঁদে না মোহন বাঁশিতে বটের মূল, এখনো বর্ষা কোদালে মেঘের ফাঁকে বিদ্যুৎ রেখা মেলে, সে কি জানিত না এমনই দুঃসময়ে লাফ মেরে ধরে মোরগের লাল ছুঁটি, সে কি জানিত না হৃদয়ের অপচয় কৃপণের বাম মুঠি, সে কি জানিত না যত বড় রাজধানী তত বিখ্যাত নয় এ হৃদয়পুর, সে কি জানিত না আমি তারে যত জানি আনখ সমুদ্দুর। আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি, এমন ছিল না আষাঢ় শেষের বেলা, উদ্যানে ছিল বর্ষা পীড়িত ফুল আনন্দ ভৈরবি। একদিন কুয়াশার এই মাঠে আমারে পাবে না কেউ খুঁজে আর জানি, হৃদয়ের পথ চলা শেষ হলো সেই দিন, গিয়েছে সে শান্ত হিম ঘরে, অথবা শান্ত না পেতে দেরি হবে কিছুকাল, পৃথিবীর এই মাঠখানি ভুলিতে বিলম্ব হবে কিছুদিন, এ মাঠের কয়েকটা শালিখের তরে আশ্চর্য বিস্ময়ে আমি চেয়ে রব কিছুকাল অন্ধকার বিছানার কোলে, আর সে সোনালি চিল ডানা মেলে দূর থেকে আজও কি মাঠের কুয়াশায় ভেসে আসে, সেই ন্যাড়া অশ্বত্থের পানে আজও চলে যায় সন্ধ্যা সোনার মতো হলে, ধানের নরম শিশে মেঠো ইঁদুরের চোখ নক্ষত্রের দিকে আজও চায় সন্ধ্যা হলে, মৌমাছি চাক আজও বাঁধে নাকি জামের নিবিড় ঘন ডালে, মৌ খাওয়া হয়ে গেলে আজও তারা উড়ে যায় কুয়াশায় সন্ধ্যার বাতাসে, কত দূরে যায় আহা, অথবা হয়তো কেউ চালতার ছড়া পাতা জালে মধুর চাকের নিচে, মাছিগুলো উড়ে যায় ঝরে পড়ে মরে থাকে ঘাসে। হে বন্ধু চোখ চাও, তাকাও তোমার সেই স্বপ্ন জাগানো মন্ত্র জাগানো চোখে, যে চোখে দেখেছিলে ধূমকেতুকে, শাতিল আরবকে, এপারের গঙ্গা আর ওপারের গোমতীকে, অজানিতা অনামিকা দোলন চাপাকে, তাকাও তেমনি করে, তারপরে মহাকালের ইন্দ্রজালে আচম্বিতে কথা কয়ে ওঠো, দুর্বার দমকা হাওয়ায় স্তব্ধতার নিকষ পুরীর সবগুলি দরজা জানলা খুলে দিয়ে একসঙ্গে জেলে দাও তোমার রাশি রাশি বাক্যের বিদ্যুৎ ছটা, অন্ধা তামসী রাত্রিকে শতদ্বীপ শোভনা রাজেন্দ্রাণী করে তোলো, তারপর কইতে কইতে হেসে ওঠো তোমার সেই অনর্গল অমল উচ্ছল অকাপট্টের হাসি, অশব্দের নিরন্ধ্র আকাশে উড়িয়ে দাও পাখা ঝাপটানো শ্বেত মরালের দল, আশা নেই বাসা নেই শুধু নিরুদ্দেশ যাত্রার ভাষা দিয়ে ভরা, জড়ত্ব কারার লৌহ কপাট ভেঙে ফেলে দিয়ে মুখের ছদ্মবেশ কেড়ে ছিঁড়ে ছুঁড়ে ফেলে দিয়ে মুক্ত করো সেই মহান উন্মুখরকে, কথা কও হেসে ওঠো তারপরে পরিপূর্ণ উচ্চারণে রাজকীয় ঐশ্বর্যে হৃদয়ের সমস্ত ভাণ্ডার ঠেলে দিয়ে গান গেয়ে ওঠো, মোর ঘুম ঘরে এলে মনোহর নাম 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 নাম।
পাষাণ সায়িনী পরিত্যক্তা অহল্যার ঘুম ভাঙাও সেই চিররাত্রি জীবিনী অসূর্যম পশ্যাকে সূর্য করজ্জ্বলা ভুবন মোহিনী রূপে অভিষিক্ত কর। হর জটাজালে বন্দী আছে যে মন্দাকিনী তাকে সুর তরঙ্গে উদ্বারিত করে দাও মর্তের ধূলিতে উষরে ধূসরে। তারপর দিক দেশে ভরে তোলো অমলে শ্যামলে সজলে সফলে প্রাচুর্যে ঔদার্যে বল্লভ প্রগল্ভতায়। যে কারাগারের লৌহ কপাট ভাঙতে চেয়েছিলে শিকল বাঁধা পা নয় শিকল ভাঙা কল দিয়ে দেখো চেয়ে তা কবে লোপাট হয়ে গিয়েছে। এসেছে তোমার সেই আকাঙ্ক্ষিত বন্দিত বাঞ্ছিত স্বাধীনতা। তুমি কি পাচ্ছ না তার সৌরভ শুনছ না তার মাঙ্গলিকী? তবে তুমি কি যুদ্ধ জয়ের উল্লাসে সমুদ্রের মতো উদ্বেল হয়ে উঠবে না বীর দর্পে উঠে দাঁড়াবে না হিমাদ্রি শিখরের চেয়ে উঁচু হয়ে? নাকি অবসন্ন কণ্ঠে বলবে পূর্ণ স্বাধীনতা মিলল কই? কই মিলল ক্ষুধার থেকে মুক্তি দারিদ্রের থেকে মুক্তি মুক্তি ক্রূর শোষণের থেকে? তাই তুমি যাদের আপন হতেও আপনার বলে জানতে প্রাণ ঢালা মৃন্ময় মমতায় সেই সব নিগৃহীত বঞ্চিত মানুষের দল মাঠের মানুষ কলের মানুষ দিন খাটা দিনাদি দিন মানুষ তোমার কাছে তারা আজ দাঁড়িয়েছে ভিড় করে। চোখ চাও তাদের বিদ্যুন্ময় বজ্র গর্ভ মন্ত্র দাও প্রাণ উজ্জীবন মন্ত্র ক্ষুধা জয়ের মন্ত্র অচ্যুত অসংশয় বলো গান গেয়ে ওঠো এই ক্ষুধার জোরেই করব এবার সুধার জগত জয়। জানি জানি তুমি কথা কইবে না গান গাইবে না মৌন ভঙ্গ হবে না এখানে আরো জানি এ মৌন তোমার ব্যাধি নয় এ তোমার যোগ এ যোগ সমাধি। তুমি নিঃস্ব নও হৃত সর্বস্ব নও এ তোমার অক্ষুব্ধ আত্মতত্ত্বে অবস্থান এ শুধু দেহস্থিতি নয় এ এক নবতর সত্তার উন্মোচন এ সঙ্গীতের স্তব্ধতা নয় এ স্তব্ধতার সঙ্গীত। আমাদের দিকে মুখ ফিরিয়ে দেখছো তুমি আর এক জগৎকে আমাদের অন্ধকার গোলার্ধে রেখে যেমন সূর্যের মুখ ফেরানো। আমাদের কাছে এদেশে যা নিশি তোমার কাছে ওদেশে তা দিবা আমাদের কাছে যা অমা তোমার কাছে তাই পূর্ণ মাসি। তাই এই অলীক প্রপঞ্চের ঊর্ধ্বে কোন অবাঙ মানুষ গোচরকে দেখবার জন্যে দুরারোগ্য প্রত্যাশায় বসে আছো একাসনে। এ তোমার সুদৃঢ় নিষ্ঠা ধ্রুব স্মৃতি সর্বথ তন্ময়তা। বল্মিকের স্তূপে যেমন রত্নাকর তেমনি জড়তার আবরণে তুমি আর এক ধ্যানলীন কবি। বলো কথা কয়ে ওঠো বলো আরেক কথা রুদ্ধ যবনিকার পরপারের কথা দুর্গম গহনের দুঃসাধ্য কথা। বলো আমি দেখেছি দেখেছি সেই মহান পুরুষকে সেই সর্বান্তর্বর্তী অন্তর্যামীকে যাকে দেখলে মানুষের পরম লোকে সর্বত্র আত্মদৃষ্টিতে সমদর্শন ঘটে সকলে সমান হয়ে যায়। আমাদের আশ্বস্ত করো আমাদের দুঃস্বপ্নের শান্তি বিধান করো। তুমি নিরর্থক নও তুমি নিঃসঙ্গ নও তুমি নিঃশেষ নও তুমি জাগ্রত তুমি উত্থিত তুমি স্বাদে বোধে পরিপূর্ণ তুমি দেখেছ সর্বময় সত্য বস্তুকে। বলো ঘোষণা করো আমরা অকিঞ্চনের দল আমরা সবাই সেই সত্যবস্তু। তোমার বুকের থেকে একদিন চলে যাবে তোমার সন্তান বাংলার বুক ছেড়ে চলে যাবে জিঙ্গিতে নক্ষত্র ঝরে আকাশের নীলাভ নরম বুক ছেড়ে দিয়ে হিমের ভিতরে ডুবে যায় কুয়াশায় ঝরে পড়ে দিকে দিকে রূপশালী ধান। একদিন হয়তো বা নিম পেঁচা অন্ধকারে গাবে তার গান আমারে কুড়ায় নেবে মেঠু ইঁদুরের মতো মরণের ঘরে হৃদয়ে ক্ষুদির গন্ধ লেগে আছে আকাঙ্ক্ষার তবুও তো চোখের উপরে নীল মৃত্যু জাগর বাঁকা চাঁদ শূন্য মাঠ শিশিরের গ্রাম
কখন মরণ আসে কে বা জানে, কালীদহে কখন যে ঝড় কমলের নাল ভাঙে, ছিঁড়ে ফেলে গাঙচিল শালিখের প্রাণ, জানি না কো তবু যেন মরি আমি এই মাঠ ঘাটির ভিতর, কৃষ্ণা যমুনার নয় যেন এই গাঙড়ের ঢেউয়ের আক্রাণ, লেগে থাকে চোখে মুখে রূপসী বাংলা যেন বুকের উপর জেগে থাকে, তারই নিচে শুয়ে থাকি যেন আমি অর্থ নারীশ্বর। পৃথিবীতে এক স্থান আছে সবচেয়ে সুন্দর করুণ, সেখানে সবুজ ডাঙা ভরে আছে মধুকুপি ঘাসে অবিরল, সেখানে গাছের নাম কাঁঠাল অশ্বত্থ বট জারু হিজল, সেখানে ভোরের মেঘে নাটার রঙের মতো জাগিছে অরুণ, সেখানে বারুণী থাকে গঙ্গাসাগরের বুকে, সেখানে বরুণ কর্ণফুলি ধলেশ্বরী পদ্মা জলাঙ্গিরে দেয় অবিরল জল, সেইখানে শঙ্খচি পানের বনের মতো হয় চঞ্চল, সেইখানে লক্ষ্মী পেঁচা ধানের গন্ধের মতো অস্ফুট তরু, সেখানে লেবুর শাখা নুয়ে থাকে অন্ধকারে ঘাসের উপর, সুদর্শন উড়ে যায় ঘরে তার অন্ধকার সন্ধ্যার বাতাসে, সেখানে হলুদ শাড়ি লেগে থাকে রূপসীর শরীরের পর, শঙ্খমালা নাম তার এ বিশাল পৃথিবীর, কোনো নদী ঘাসে তারে আর খুঁজে তুমি পাবে না গো, বিশালাক্ষী দিয়েছিল বর তাই সে জন্মেছে নীল বাংলার ঘাস আর ধানের ভিতর। বাসন্তী হে ভুবন মোহিনী, দিক প্রান্তে বনবনান্তে শ্যাম প্রান্তরে আম্র ছায়ে সরোবর তীরে নদী নীরে নীল আকাশে মলয় বাতাসে অনন্ততব মাধুরী, নগরে গ্রামে কাননে দিনে নিশীথে পিক সঙ্গীতে নৃত্য গীত কলনে বিশ্ব আনন্দিত, ভবনে ভবনে বিনা তান রণরণ ঝঙ্কৃত